with the neighborhood first policy of the Government of India and to further promote India-Bangladesh Maitri, both the countries are taking yet another step towards mutual growth and progress. This step forward in bilateral relations would benefit Bangladesh with increased employment and trade opportunities. Bangladesh will supply LPG, liquefied petroleum gas, to northeastern region of India and transport it across the border in their LPG bullet trucks. Indian Oil's Bishalgarh bottling plant in Tripura would receive the product for further distribution. This will ensure continuous supply of LPG to the difficult terrains, even through the challenging monsoon months when roads become blocked and impassable, which will help in propagating Pradhan Mantri Ujjwala Yojana scheme in the northeastern region of India. The easier logistics with a much shorter route of 200 kilometers vis-a-vis the current circuitous route of 1700 kilometers would ensure accessibility, availability and affordability of the product. It will result in a more equitable balance of trade between the two countries and pave the way for new frontiers of expansion. This is just a beginning of a new chapter in economic growth through mutual cooperation and collaboration between India and Bangladesh. This is the second energy bridge between the two countries. The first energy bridge being the ongoing construction of India-Bangladesh Maitri pipeline. Today, the Prime Minister of India, Shri Narendra Modi, and the Prime Minister of Bangladesh, Her Excellency Sheikh Hasina, have come together to inaugurate the project for import of bulk LPG from Bangladesh to India. This will mark a new phase for the energy ties between the two countries. Excellencies, I now request both the Prime Ministers to jointly unveil the e-plaque for inauguration of Bangladesh-India Professional Skill Development Institute at the Institution of Diploma Engineers Bangladesh in Khulna. Bilateral relationship between the Government of India and the Government of Bangladesh signed MoU on 22nd October 2017 for setting up of Common Facility Center for Small and Medium Enterprises at Khulna in Bangladesh under the assistance from Government of India. HMT International has set up the Bangladesh India Professional Skill Development Institute, an advanced professional skill development center in tool and die making. HMT International has set up various machining facilities at BIPSDI. The training covers basic skills, advanced skills, supervisory skills and hands-on training. 8 BIPSDI instructors are specially trained in advanced and high technology machines in India. On-the-job training to the instructors will also be given on-site on the installed machines and equipments. With this installed facilities, BIPSDI can impart training to over 200 Bangladesh youth annually through modular training. BIPSDI has the potential for employment for over 300 persons directly and indirectly and generation of $5 million business annually in view of skills generated. Excellencies, finally, I request both the Prime Ministers to jointly unveil the e-plaque for inauguration of the Vivekananda Bhavan at Ramakrishna Mission, Dhaka. Ramakrishna Mission, Dhaka is one of the pioneer branch centers of Ramakrishna Mission, a worldwide spiritual and philanthropic organization. It has been serving the humanity in various fields, viz. Education general and technical, healthcare services, guest house, financial assistance to the poor and needy, and relief services over 100 years and more. The institution stands for a model for religious harmony,
in order to serve humanity in a wider spectrum, the center constructed Vivekananda Bhavan, principally funded by the Government of India. The Bhavan is now ready for providing accommodation of 100 students, 40 guests, administrative office, reading room, library, and publications. The Bhavan stands out as a milestone of friendly relationship between India and Bangladesh and represents an outstanding vision of the Government of India for human resource development. Excellencies, ladies and gentlemen, I now have the honor to request the Honorable Prime Minister of Bangladesh to deliver her remarks. Bharatir Maninyo Pradhanmantri Sri Narendra Modi, Bharatiya Mantrisabhar Maninyo Sadasyobrindo, Amader Bangladesher Sokol Sahokarmibrindo, Sammanito Otithibrindo, Bhadromohila Mohodaygon, Assalamu Alaikum, Shubho Sokal. নির্মিত রামকৃষ্ণ মিশনের বিবেকানন্দ ভবন ছাত্রাবাসের শুভ উদ্বোধনে উপস্থিত থাকতে পেরে আমি আনন্দিত। আপনারা সবাই জানেন যে রামকৃষ্ণ মিশন বাংলাদেশের শিক্ষা কার্যক্রম বিস্তারে অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে। প্রতি বছর অসংখ্য শিক্ষার্থী প্রতিষ্ঠানের সহায়তায় তাদের শিক্ষা কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাংলাদেশের আর্থসামাজিক বিভিন্ন খাতের উন্নয়নে এই প্রতিষ্ঠান অবদান অনস্বীকার্য। ভারত সরকারের আর্থিক অনুদানে প্রতিষ্ঠিত চারতলা বিশিষ্ট বিবেকানন্দ ভবন ছাত্রাবাস শিক্ষার্থীদের শিক্ষা বিস্তারে সহযোগী হবে এবং শিক্ষার্থীগণ স্বামী বিবেকানন্দ জীবন আদর্শে অনুপ্রাণিত হবে বলে আমি আশা করছি। স্থাপনা নির্মাণে আর্থিক অনুদান প্রদান করার জন্য ভারত সরকারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। খুলনায় অবস্থিত ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ স্থাপিত বাংলাদেশ ভারত প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট BIPSD উদ্বোধন করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। প্রতিষ্ঠানে স্থাপিত বিভিন্ন উন্নত মানের যন্ত্রপাতি উক্ত অঞ্চলের ক্ষুদ্র মাঝারি প্রতিষ্ঠানকে বিভিন্নমুখী সেবা প্রদানের মাধ্যমে এই অঞ্চলে ব্যবসা বাণিজ্যের প্রসারে বিশেষ ভূমিকা রাখবে। এছাড়া এই প্রতিষ্ঠানের মাধ্যমে 300-এর অধিক ব্যক্তির প্রত্যক্ষ পরোক্ষভাবে কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি হবে। এই প্রতিষ্ঠানটি অঞ্চলের যুবদের বিশেষ পেশায় প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তাদের দক্ষ মানব সম্পদ হিসেবে গড়ে তুলবে বলে ধারণা করা যায়। এছাড়া প্রকৌশল বিষয়ে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে এই অঞ্চলের শিল্প খাতে উন্নয়নে এই প্রতিষ্ঠানটি ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। বাংলাদেশ হতে ভারতে LPG রপ্তানির সিদ্ধান্ত আমাদের উভয় দেশের মধ্যকার বিদ্যমান বাণিজ্যিক সম্পর্ককে অধিকতর বেগবান করবে বলে আমি মনে করি। এছাড়া এর ফলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যসমূহের জ্বালানি চাহিদা পূরণে অনেকাংশ সহজ হবে বলে আশা করছি। শুধুমণ্ডলী, বিগত এক দশকে আমাদের উভয় দেশের মধ্যে বিভিন্ন প্রথাগত খাত যেমন নিরাপত্তা, বাণিজ্য, বিদ্যুৎ, জ্বালানি, যোগাযোগ, অবকাঠামো উন্নয়ন, জলবায়ু ও পরিবেশ, নবায়নযোগ্য জ্বালানি, শিক্ষা, সংস্কৃতি, যোগাযোগ বৃদ্ধি এবং স্বাস্থ্য প্রভৃতি খাতে সহযোগিতা প্রভূত পরিমাণে বৃদ্ধি পেয়েছে। এর পাশাপাশি বিভিন্ন নতুন ও অপ্রচলিত খাত যেমন ব্লু ইকোনমি এবং মেরিটাইম, পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহার, মহাকাশ গবেষণা, ইন্টারনেট ব্যান্ডউইথ রপ্তানি ও সাইবার সিকিউরিটি প্রভৃতি খাতে উভয় দেশের সহযোগিতার হাত সম্প্রসারিত হয়েছে। এ সকল বহুমুখী ও বহুমাত্রিক সহযোগিতার ফলে আমাদের মধ্যকার
দ্বিপাক্ষিক সম্পর্ক বিশ্ববাসীর সম্মুখে সুপ্রতিবেশী সুলভ সম্পর্কের দৃষ্টান্ত রূপে পরিগণিত হচ্ছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি ভবিষ্যতেও এই সহযোগিতা অব্যাহত থাকবে। আমাদের উভয় দেশের মধ্যকার সম্পর্কের শুভ সূচনা হয়েছিল 1971 সালে, যখন বাংলাদেশে আপামর জনসাধারণ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। এবং মুক্তিযুদ্ধে ভারতের জনগণ ও সরকারের অপরিসীম অবদানের কথা আমরা চিরদিন কৃতজ্ঞতার সাথে স্মরণ করি। আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে তা এক চিরন্তর মাইল ফলক হিসেবে পরিগণিত হয়। সমৃদ্ধ সুধি আজ এই সব প্রকল্পের যৌথ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত থাকায় আপনাকে, বিশেষ করে প্রধানমন্ত্রী, আবার আমি আন্তরিক ধন্যবাদ জানাই। এছাড়া বাংলাদেশ ও ভারতের সকল ব্যক্তিত্ব যারা এখানে উপস্থিত রয়েছেন এবং এই প্রতিষ্ঠানগুলির যারা কর্ণধার, সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানাই। এবং আজকের অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য যারা দিনরাত পরিশ্রম করেছেন তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাই। ভবিষ্যতে আমাদের যৌথ সহযোগিতার মাধ্যমে এ ধরনের আরও বহু প্রকল্পের সাফল্যজনক সমাপ্তি উদযাপনের আশা করছি। আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, বাংলাদেশ ভারত মৈত্রী দীর্ঘজীবী হোক। নাও ইট ইজ মাই প্রিভিলেজ টু রিকোয়েস্ট দি অনারেবল প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া টু ডেলিভার হিজ রিমার্কস। ইয়ার এক্সেলেন্সি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা জি, এক্সেলেন্সিজ, ফ্রেন্ডস, নমস্কার। সবাইকে শারদীয় শুভেচ্ছা। মুঝে খুশি হ্যায় কি প্রাইম মিনিস্টার শেখ হাসিনা জি কে সাথ তিন অর বাইলেটারাল প্রজেক্টস কা উদ্ঘাটন করনে কা আজ মুঝে ফির এক বার মৌকা মিলা হ্যায়। পিছলে এক সাল মে হমনে ভিডিও লিঙ্ক সে 9 প্রজেক্টস কো লঞ্চ কিয়া। আজ কে 3 প্রজেক্টস কো জোড়কর এক সাল মে হমনে 1 দর্জন জয়েন্ট প্রজেক্টস লঞ্চ কিয়ে হ্যায়। ইস উপলব্ধি পর মে দোনো দেশো কে অধিকারিও কো অর সভি নাগরিকো কো বহুত বহুত বধাই দেতা হুঁ। আজ কি ইয়ে 3 পরিযোজনায় 3 অলগ অলগ ক্ষেত্রো মে হ্যায়। LPG ইম্পোর্ট, ভোকেশনাল ট্রেনিং অর সোশ্যাল ফেসিলিটি, লেকিন ইন তিনো কা উদ্দেশ্য একই হ্যায়, ও হ্যামারে নাগরিকোকে জীবন কো বেহতর বানানা। ইহি ভারত বাংলাদেশ সম্বন্ধো কা মূল মন্ত্র ভি হ্যায়। ভারত বাংলাদেশ সাঝেদারি কা আধার হ্যায় হামারি মিত্রতা সে হর নাগরিক কা বিকাশ সুনিশ্চিত হো। বাংলাদেশ সে বল্ক LPG সপ্লাই দোনো দেশো কো ফায়দা পৌঁছায়েগি, এক প্রকার সে বিন বিন সিচুয়েশন হ্যায়। ইসে বাংলাদেশ মে এক্সপোর্টস, ইনকম অর এমপ্লয়মেন্ট ভি বড়েগা। ট্রান্সপোর্টেশন দূরি 1500 কিলোমিটার কম হো জানে সে আর্থিক লাভ ভি হোগা অর পর্যাবরণ কো ভি নুকসান কম হোগা। দূসরা প্রজেক্ট বাংলাদেশ ইন্ডিয়া প্রফেশনাল স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট, বাংলাদেশ কে ঔদ্যোগিক বিকাশ কে লিয়ে কুশল ম্যান পাওয়ার অর টেকনিশিয়ান তৈয়ার করেগা। এক্সেলেন্সিজ, লাস্ট বট নট দ্য লিস্ট, ঢাকা কে রামকৃষ্ণ মিশন মে বিবেকানন্দ ভবন কা প্রজেক্ট যো 2 মহানুভাবো কে জীবন সে প্রেরণা লেতা হ্যায়, হামারে সমাজো অর মূল্যো পর স্বামী রামকৃষ্ণ পরমহংস অর স্বামী বিবেকানন্দ জি কা অমিট প্রভাব রহা হ্যায়। বাংলা সংস্কৃতি কি উদারতা অর খুলি ভাবনা কি তরহ হি ইস মিশন মে ভি সভি পন্থো কো মাননে ওয়ালে কে লিয়ে স্থান হ্যায়। অর ইয়ে মিশন হর সম্প্রদায় কে উৎসব কো
समान रूप से मनाता है। भवन में 100 से अधिक यूनिवर्सिटी छात्रों और रिसर्च स्कॉलर्स के रहने की व्यवस्था की गई है। एक्सलेंसी, भारत बांग्लादेश के साथ अपनी साझेदारी को प्राथमिकता देता है। हमें गर्व है कि भारत बांग्लादेश संबंधों को दो मित्र पड़ोसी देशों के बीच सहयोग का पूरी दुनिया के लिए एक बेहतरीन उदाहरण है। मुझे खुशी है कि हमारी आज की बातचीत से हमारे संबंधों को और भी ऊर्जा मिलेगी। जय हिंद, जय बांग्ला, जय भारत बांग्ला बंधुत्व। धन्यवाद। Excellencies, this concludes today's ceremony.